আমি যে বছর প্রথম প্রেমে পড়লাম সেই গোটা বছরটাই আমার জন্য বসন্ত হয়ে গেল। আমি ফুল তুললাম, ঘ্রাণ নিলাম। ফুলের এমন রূপ পেয়ে তাকে খুব কাছে ছুঁয়ে দিলাম। এরপর সেই গোটা বছর যেতে না যেতেই আমার জীবনে নেমে এলো বর্ষা। সেই যে বর্ষণ আজও থামল না, সব কিছু ভেঙে চুরে গেছে। আমি কেবল বাঁধনটা বাঁচানোর চেষ্টা করে যাচ্ছি ক্রমশ। সম্বল বলতে সেই ফুল, বসন্ত সেসব কিছুই নেই। একটা ঘর আছে কেবল, যেখানে আমি ছাড়া আমার লাইফে আর কেউ নেই। না পাওয়াও এক ধরনের পাওয়া। এই যে আমি তোমাকে পেলাম না, অথচ সারা জীবন পেতে চাইব, এও কি ভালোবাসা নয়? আমি আমার প্রিয় মানুষকেও আমার পেছনে বদনাম করতে শুনেছি। আমি আমার রক্তকেও আড়ালে আড়ালে আমার সমালোচনা করতে দেখেছি। তাই তো বিশ্বাস, ভরসা আর ভালোবাসা শুধু সৃষ্টিকর্তার জন্যই রেখেছি। অনেক সময় অপরাধ না করেও অপরাধী হয়ে থেকেছি। যেখানে সত্য বললে বিপদ, সেখানে চুপ করে থাকাই ভালো। আর মিথ্যা তো মহাপাপ। তাই আমার কাছে নীরবতাই প্রিয়। মানিয়ে নিতে বলিনি, ভালো না লাগলে ছেড়ে দিতে পারো। আমার জন্য কারো কষ্ট পেতে হবে না, জীবন নষ্ট করতে হবে না। আমি চাই না আমাকে কেউ আফসোস নিয়ে ভালোবাসুক। জানো তো, পৃথিবীতে অধিকারহীন সম্পর্ক হয় না। সম্পর্কে পরস্পরের প্রতি পরস্পরের অধিকার সম্পর্ককে গভীর করে তোলে। সম্পর্ক যখন পরস্পর পরস্পরকে অধিকার দেয়, ঠিক তখনই সম্পর্ক তার ছন্দ ফিরে পায়। যখন তুমি আমাকে বললে আমি তোমাকে ভালোবাসি, তখন আমি ভালোবাসা কী জিনিস সেটাই বুঝতাম না। যখন আমি বুঝতে শিখলাম যে ভালোবাসা কী, তখন আর আমার লাইফে তুমি ছিলে না। কিছু দূরত্ব শব্দ দিয়ে পেরোনো যায় না, কিছু সম্পর্ক অনুরোধে টেকে না। যেখানে অনুভূতি নেই, সেখানে কথা শুধু বাতাসে মিলিয়ে যায়। মানুষ তো শুধু কথাতেই আপন। বাস্তবতার আঘাত যখন বুকের ভেতরে ধাক্কা দেয়, তখন স্পষ্ট হয়ে যায় কারা সত্যিই আমাদের আপন, আর কারা মুখের কথায় আপন সেজে থাকে। হারিয়ে যাওয়া মানুষগুলো জানে না তাদের একটা ফোন কল আমাদের সমস্ত রৌদ্রশ্বাস থামিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। ধীরে ধীরে বুঝতে পারবেন, মানুষ আসলেই আপন হয় না। স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। নিঃশ্বাস ফুরানোর আগে কোনটা আপনার ভালো হবে তা বুঝতে শিখুন। প্রয়োজনে নিজেকে কঠোর করুন। পৃথিবীটা সহজ সরল মানুষের জন্য খুবই কঠিন। আমি তো এমন আহামরি কেউ নই। আমাকে ছাড়াই থাকা যায়। হ্যাঁ, আমাকে ছাড়াই থাকা যায়। অভিমান আর আবেগ মানুষকে ভালো থাকতে দেয় না। যার মনে আবেগ আর অভিমানের মাত্রা বেশি, জীবনের যন্ত্রণাগুলো সে সবচেয়ে বেশি ভোগ করে। আমার আর কোনো শখ নেই। আমার শখের সব কিছু বলতে তুমিই ছিলে। অথচ দেখো, তুমিও আমার থেকে হারিয়ে গেলে। সময় বদলেছে, মানুষ বদলেছে, জানো তো, শুধু হৃদয়ের সেই শূন্যতা বদলায়নি। বুঝলে?